মৌমাছির ফটো তুলবে? এটা সর্ষের ফুল গাছ। এই প্রচুর মৌমাছি দেখতে পাচ্ছেন আপনারা। এই মৌমাছি মধু খাচ্ছে, মধু নিয়ে ওরা মৌচাকে নিয়ে মৌচাক বানাবে এবং এই মৌচাক রস খুব সুস্বাদু হয় এবং খুব উপকারী। আপনারা জানবেন বাচ্চাদের মধু খাওয়ানোর রীতিও প্রচলিত আছে এবং এই মধু খুব উপকার। সর্দি কাশি হলে এই মধু অনেক কাজে লাগে। এই মধু খাইয়ে দিলে ওটা ঠিক হয়ে যায় কাশিটা। দেখতে পাচ্ছেন আপনারা এই যে মৌমাছি মধু খাচ্ছে মৌমাছিতে। আপনারা দেখতে পাচ্ছেন। পছন্দ হলে ভিডিওটি শেয়ার করুন, আমাদের ব্যাংকে টাকা জোগাড় করুন। দেখছেন মধু। বাবার ফোন হলে ভালো। এই দেখতে পাচ্ছেন মধু। মধু না গাছ? সর্ষে গাছ। সর্ষে গাছের ফুল থেকে মধু। আসো। আমার সত্যি করে ফুল পেয়েছি, মধু পেয়েছি। ছোট বড়